সাইজ ফেস কুলার বা ফেস হিউমিডিফায়ার নিয়ে আমি একটা আনবক্সিংয়ের ভিডিও দিয়েছিলাম। সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া আজকের এই ফেস কুলার হিউমিডিফায়ারটাকে খুলে দেখার। তাই আজকের ভিডিওতে আমরা এই মিনি সাইজ ফেস হিউমিডিফায়ারটার কী দিয়ে তৈরি এবং এর ভিতরে কী রয়েছে এবং এটা কীভাবে কাজ করে সেইগুলো সম্পর্কে সম্পূর্ণই জানবো। এই ফেস হিউমিডিফায়ারটা আমি 184 টাকায় দারাজ থেকে কিনেছিলাম এবং ডেলিভারির সময় এটা আমার 276 টাকার মতো পড়েছিল। এই ফেস হিউমিডিফায়ারটা পুরোটাই প্লাস্টিক উপাদান দিয়ে তৈরি হয়েছে। নিচে পাতলা জাতীয় অস্বচ্ছ প্লাস্টিক দিয়ে গঠিত হয়েছে এবং উপরের দিকে অ্যাক্রিলিক জাতীয় স্বচ্ছ প্লাস্টিক দিয়ে এটা গঠিত হয়েছে। এবং এখানে রয়েছে একটা আল্ট্রাসনিক অটোমাইজার এবং এখানে রয়েছে একটা অন অফ পুশ বাটন সুইচ এবং পিছনের দিকে রয়েছে একটা মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট এবং এখানে রয়েছে একটা স্ক্রু। এই স্ক্রুটাকে খুললেই আমাদের এই ফেস হিউমিডিফায়ারটার পুরো বডিটা আমরা খুলতে পারবো। তো চলুন এটাকে খোলা যাক। তো প্রথমে আমরা খুলে নিব উপরের ওয়াটার ট্যাঙ্কটাকে। তো আমরা এটাকে সুন্দর করে খুলে আলাদা করে নিলাম। তো আমরা দেখতে পাচ্ছি এখানেও অ্যাক্রিলিক জাতীয় স্বচ্ছ প্লাস্টিক দিয়ে আমাদের এই ভিতরের অংশটাও তৈরি করা হয়েছে। এখন আমরা নিচে যদি স্ক্রুটা খুলি তাহলে কিন্তু আমরা পুরো বডিটাকে আলাদা করতে পারবো। স্ক্রুটাকে আমরা সুন্দর করে খুলে নিলাম এবং এইটাকে সুন্দর করে আলাদা করে নিব। তো দেখতে পাচ্ছেন খুব সহজে এটা আলাদা হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন একটা বাটন ইউনিট পড়ে আছে। তো এই বাটন ইউনিটটার নিচের অংশটা ছোট সুইচটা হলো আমাদের হিউমিডিফায়ারের অন অফ করার সুইচ এবং উপরের দিকে যে হোলটা দেখতে পাচ্ছেন এটা হলো আল্ট্রাসনিক অটোমাইজারের স্প্রে হোল। এখানে একটা লিথিয়াম ব্যাটারি দেখা যাচ্ছে এবং এই ব্যাটারিটার গায়ে কোথাও ব্যাটারি ক্যাপাসিটি লেখা নেই। আমার অনুমান এই ব্যাটারিটা হবে